আমাদের ড্রাগন ফ্রুট গাছের ফুল, এটা আজকে সকালবেলা ফুটে গেছে। সকালবেলা আমি বাড়ি ছিলাম না, তার জন্য এর ভিডিওটা বানাতে পারিনি, এখন বানাচ্ছি। এই ফুলটা কালকে সকালে ফুটবে। এটাও কালকের ফুলের মতনই লাগছে দেখতে। কালকে এই ফুলটাও এরকম ছিল দেখতে, এখন কেমন একটা হয়ে গেছে। আর এই কড়িগুলো কদিন পরে ফুটবে।